হয়তো একজন মানুষের জ্বর বা সর্দি হয়েছিল, ঠান্ডা লেগেছিল, জ্বরটি চলে গেছে, কিন্তু কাশি আর যাচ্ছে না। সেই কাশিটি দীর্ঘমেয়াদী রূপ নিতে পারে। কারো কারো ক্ষেত্রে এই কাশি যতদিন থাকছে খুব কষ্ট দিচ্ছে, কাশতে কাশতে পাঁজরের হাড়, কোমর এগুলো ব্যথা হয়ে যাচ্ছে। বিশেষ করে যারা বয়স্ক মানুষ তাদের ক্ষেত্রে হয়তো কাশিটার তীব্রতা এতই বেশি যে কাশি আসলে তিনি এটিকে কন্ট্রোল করতে পারছেন না, ফলশ্রুতিতে কারো কারো ইউরিনেশন বা প্রস্রাব হয়ে যাচ্ছে। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারছেন এই সমস্যাটি কতটুকু ভোগাচ্ছে, কেন এমন হচ্ছে। মেডিকেলের ভাষায় এই কন্ডিশনটিকে বলা হয়ে থাকে পোস্ট ভাইরাল কাফ সিনড্রোম। আরো কিছু নাম রয়েছে, আপার এয়ারওয়ে কাফ সিনড্রোমও বলা হয়ে থাকে।